আসসালামু আলাইকুম। সহজ আরও একটি রান্নার ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গিয়েছি। আজকে রান্না করব ঝরঝরে সাদা পোলাও। পোলাওটা কিভাবে রান্না করলে এরকম পারফেক্ট ঝরঝরে হবে, সেই সাথে খুব ভালো মতো সেদ্ধও হয়ে যাবে এবং রান্না করার পর দেখতে এরকম সাদা দেখাবে, সেই টিপসগুলো কাজে লাগিয়েই আজকে রান্না করার চেষ্টা করব। আশা করি আমার পুরো রান্নার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। পোলাওটা রান্না করার জন্য আমি প্রথমে এখানে নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপের 3 কাপ পরিমাণে চিনি গুঁড়া পোলাওর চাল। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী পোলাওর চালটা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এখন পরিমাণ মতো পানি দিয়ে আমি চালগুলাকে খুব ভালোভাবে ধুয়ে নিব। আর চালগুলাকে চেষ্টা করবেন 4 থেকে 5 বারের মতো ধুয়ে নেওয়ার জন্য। এতে করে স্বচ্ছ একটা পানি আসবে। আর চালগুলার মধ্যে যদি ময়লা পানিটা থেকে যায়, সেক্ষেত্রে চালটা রান্না করার পর অনেক সময় আঠালো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য চালগুলাকে চেষ্টা করবেন খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার জন্য। চালগুলোকে আমি খুব ভালো করে 4 থেকে 5 বার কষলে কষলে ধুয়ে নিয়েছি। আর এখন এই চালগুলোকে আমি একটা স্টিলের স্ট্রেইনারে পানি ঝরাতে রেখে দিচ্ছি 15 থেকে 20 মিনিটের জন্য। চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ রান্নার সয়াবিন তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ কুচি করে কেটে নেওয়া পেঁয়াজ। আর এই পেঁয়াজটা দিয়েই এখন আমি বেরেস্তাটা ভেজে নিব। বেরেস্তাগুলো ভাজার সময় এভাবে অনবরত নাড়তে নাড়তে বেরেস্তাগুলো ভেজে নিতে হবে, এতে করে সব জায়গায় কালারটা ভালো আসে। যখন এরকম ব্রাউন একটা কালার চলে এসেছে, সেই পর্যায়ে আমি এগুলা উঠিয়ে নিচ্ছি। এর থেকে বেশি তেলের মধ্যে রাখলে এটা পরবর্তীতে কালচে রঙের হয়ে যাবে। এবারে ওই একই তেলে আমি দিয়ে দিচ্ছি 2 ভাগ করে নেওয়া একটা তেজপাতা, দিয়ে দিচ্ছি 3টা দারচিনি, আরও দিয়ে দিয়েছি 3টা মুখ ফাটানো এলাচ। এগুলাকে আমি এখন তেলের সঙ্গে একটু ভেজে নিব। যখন একটু ঘ্রাণ চলে আসবে, সেই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি তেলের সঙ্গে হালকা একটু মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নেওয়ার পর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, আরও দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা। এখন আদা রসুনটাকেও আমি পেঁয়াজের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে পেঁয়াজ এবং আদা রসুনগুলোকে কোনোভাবেই পুড়িয়ে ফেলা যাবে না বা অতিরিক্ত লালচে করে ভেজে নেওয়া যাবে না। এতে করে পরবর্তীতে পোলাওয়ের কালারটাও লালচে হয়ে যাবে। হালকা একটু ভেজে নেওয়ার পর আমি দিয়ে দিয়েছি আগে থেকে পানি ঝরাতে রাখা সেই পোলাওয়ের চালগুলা। আর চালগুলা দেওয়ার পর আমি এখন মশলাগুলোর সাথে খুব ভালোভাবে মিশিয়ে ভেজে নিচ্ছি। চালগুলা ভাজতে ভাজতে যতক্ষণ না পর্যন্ত ঝরঝরে হয়ে যাচ্ছে, ততক্ষণ পর্যন্তই আমি চালগুলা ভেজে নিব। আর চালগুলা ভাজতে ভাজতে যখন প্রথম দিকে একটু আঠালো হয়ে আসবে এবং পরবর্তীতে এটা সাদাটে হয়ে ঝরঝরে হয়ে যাবে, সেই পর্যায়ে বুঝতে হবে চালগুলা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। মোটামুটি 8 থেকে 10 মিনিট চালগুলা ভালো মতো ভেজে নেওয়ার পর এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি 7-8টার মতো আস্ত কাঁচামরিচ, আরও দিয়েছি 8-10টার মতো কিশমিশ। আপনারা যদি কাঁচামরিচ আর কিশমিশটা সাদা পোলাওতে পছন্দ না করেন, সেক্ষেত্রে না দিলেও হবে, এগুলো আসলে অপশনাল। আবার যদি কেউ এখানে বাদাম দিতে পছন্দ করেন, সেক্ষেত্রে বাদামটা দিলেও হবে। পোলাওর চালগুলা আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন চালগুলা দেখতে সাদাটে হয়ে গিয়েছে আর অনেক বেশি ঝরঝরেও হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি ভাজাটা বন্ধ করে দিব। চালগুলোকে খুব ভালো মতো ভেজে নেওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। আর এখানে আমি 3 কাপ চালের জন্য 6 কাপ পরিমাণে ফুটন্ত গরম পানি নিয়েছি। পোলাও রান্নার ক্ষেত্রে অবশ্যই গরম পানিটাই ব্যবহার করতে হবে। আর পানিটা দেওয়ার ক্ষেত্রে যতটুকু পরিমাণে চাল, তার থেকে ডাবল পানি ব্যবহার করতে হবে। পানিটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব 10 মিনিটের জন্য। আর চুলার জালটা থাকবে মিডিয়াম টু লোতে। মিনিট 10 মতো রান্না করার পর আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি এবং একটি স্প্যাচুলার সাহায্যে আমি এখন ভাতগুলাকে উপর নিচ করে ভালোভাবে নেড়ে দিচ্ছি। এখনও ভাতে বেশ খানিকটা পানি আছে, এটা পরবর্তীতে আরও টেনে যাবে। আর অবশ্যই এভাবে নেড়ে দিতে হবে, নিচ থেকে উপরে উঠিয়ে দিতে হবে এবং উপর থেকে নিচে এভাবে খুব ভালোভাবে নেড়ে দিতে হবে। এতে করে সমস্ত চালগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। নাড়ার পর আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম আরও 5 মিনিটের জন্য। আর এই পর্যায়ে চুলার জালটা রেখে দিয়েছিলাম একদম লোতে। 5 মিনিট পর আমি আবারও ঢাকনাটা উঠিয়ে নিয়েছি এবং আবারও সে আগের মতোই আমি নেড়ে নিচ্ছি। ভাতগুলোকে আমি কয়েকবার নেড়ে নিয়েছি এবং খুব ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ঘি। চেষ্টা করবেন পোলাওটা নামানোর আগে ঘিটা দেওয়ার জন্য, এতে করে পোলাওর মধ্যে ঘিয়ের খুব সুন্দর একটা ঘ্রাণ আসে।
ঘিটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি আবারও 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দিচ্ছি এবং চুলার জালটা রেখেছি একদম লোতে। 5 মিনিট দমে রাখার পর আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি এবং এই পর্যায়ে আমি চুলার জালটা বন্ধ করে দিয়েছি এবং আরও একবার আমি উপর নিচ করে ভাতগুলোকে খুব ভালোভাবে আলতো করে নেড়ে দিচ্ছি। এতে করে ভাতগুলো খুব সুন্দর ঝরঝরে হবে, দলা বেঁধে যাবে না এবং আঠালোও হবে না। এখন আমি পোলাওগুলোকে একটু চেপে চেপে সমান করে রেখে দিব ঢাকনা দিয়ে ঢেকে। এতে করে দমটা খুব ভালো হয় এবং পোলাওগুলো খুব ভালো মতো নরমও হয়ে যাবে। চুলাটা বন্ধ করে আরও 10 মিনিট দমে রাখার পর আমি এখন ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি এবং দেখতেই পাচ্ছেন পোলাওগুলো কত সুন্দর ঝরঝরে হয়েছে এবং দেখতে কতটা সাদা হয়েছে। এখন আগে থেকে ভেজে রাখা সেই বেরেস্তার থেকে খানিকটা বেরেস্তা আমি ভাতের উপর থেকে ছিটিয়ে দিচ্ছি আর এভাবে আমি আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব এবং খাওয়ার আগে পরিবেশন করে নিব। খাওয়ার ঠিক আগ মুহূর্তে একটা প্লেটে আমি এখন পোলাওগুলোকে পরিবেশন করে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন পোলাওগুলো ঠিক কতটা ঝরঝরে হয়েছে, একটার গায়ে কিন্তু আরেকটা লেগে নেই আর খুব ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন ভাতগুলোকে টিপ দিলে কত সুন্দর আঙুলের সাথে মিশে যাচ্ছে, তার মানে কত পারফেক্টভাবে ভাতগুলো সেদ্ধ হয়েছে। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে যায় প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, সেই সাথে যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন পেজটি ফলো দিয়ে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।